আসসালামু আলাইকুম। ববি কিচেনের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হচ্ছে ফিশ কাবাব। চিকেন বা বিফ কাবাব তো সবাই খেয়েছেন। মাছের কাবাব কি কখনো খেয়েছেন? মাছের কাবাব কিন্তু বিফ বা চিকেনের চেয়ে কোনো অংশে কম না। মাছের কাবাবটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি চেষ্টা করেছি সহজভাবে মাছের কাবাবটা তৈরি করার। তো চলুন দেখে আসি কিভাবে মাছের কাবাবটা তৈরি করা যায়। মাছের কাবাব তৈরি করার জন্য এখানে আমি 2টা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি 4 টুকরো রুই মাছ। মাছটা আমি লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এই মাছটার কাঁটা বেছে নিয়েছি। এরপর আমি চুলাতে চলে আসলাম। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ কুচিটা আমি নেড়েচেড়ে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ এবং রসুন বাটা 1 চা চামচ। আর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ মরিচের গুঁড়ো। ঝালটা অবশ্যই যে যার টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাবাবের মশলা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে আমি দিয়ে দিচ্ছি মাছটা দিয়ে আমি মাছটা ভালোভাবে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তো মাছটা একটু ভেজে আমি দিয়ে দিচ্ছি আলুটাও আমি ভালোভাবে মাছের সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। আর দিয়ে দিচ্ছি আমি মরিচ কুচি। ঝালটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম লেবুটা দিলে কিন্তু কাবাবটা খেতে খুবই ভালো লাগে। কাবাব থেকে কিন্তু খুবই সুন্দর একটা গন্ধ আসে, খেতে খুবই ভালো লাগে। মাছের গন্ধটা কিন্তু চলে যায় লেবুর রস দেওয়ার কারণে। তো এরপর আমি এটা ভালোভাবে রান্না করে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নাই, 4 থেকে 5 মিনিট এভাবে রান্না করে নিলেই হয়ে যাবে। তো আমার রান্না করা হয়ে গেছে, এটা আমি ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আর দিয়ে দিচ্ছি আমি ব্রেড স্কাম যাদের না থাকে তারা বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারেন। এরপর আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো এই কাজটা কিন্তু খুবই ভালোভাবে করতে হবে। হাত দিয়ে ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। তো আমার এটা মাখানো হয়ে গেছে, আমি এখন কাবাব তৈরি করে নেব। তো কাবাব তৈরি করার জন্য আমি প্রথমে হাত দিয়ে একটু চেপে চেপে গোল করে নিচ্ছি। এরপরে আমি হাতের তালুর সাহায্যে ভালোভাবে কাবাবের শেপে এটা কাবাব তৈরি করে নিচ্ছি। তো কাবাব কিন্তু খুবই ভালোভাবে তৈরি করে নিতে হবে। তো আমার প্রথমে কাবাবটা তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি আর একটা কাবাব তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে গোল করে নিচ্ছি, এরপরে আমি 2 হাতে একটু চেপে চেপে কাবাব তৈরি করে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সবগুলো কাবাবই তৈরি করে নেব। তো আমার সবগুলো কাবাব কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে সারা মাস খেতে পারেন। আর কেউ চাইলে সাথে সাথে ভেজেও খেতে পারেন। তবে আমি এই কাবাবগুলো 2 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পর আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি কাবাবগুলো ছেড়ে দিচ্ছি। তো এই কাবাব ভাজার সময় তেলগুলো একেবারে খুব বেশি গরম করার প্রয়োজন নেই। হালকা গরম হয়ে আসলে কাবাবগুলো দিতে হবে। তো এভাবে আমি কাবাবগুলো ভেজে নেব। তো কাবাবটা এক পাশ হয়ে গেছে, আমি এটা উল্টিয়ে দিচ্ছি। যে কোনো জিনিস ভাজার সময় কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখলে ভাজাটা খুবই সুন্দর হয় এবং এটা খেতে অনেকটাই ভালো লাগে। তো আমার কাবাবগুলো তৈরি হয়ে গেছে, আমি এগুলো এখন উঠিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো কাবাবই উঠিয়ে নেব। কাবাবের কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ হাফেজ।